মাশাল্লাহ মাশাল্লাহ, ডাবের ফলন ভালোই হয়েছে। আরে ভাই, আমি ওই ডাবের কথা বলতেছি না, আমি এই ডাবের কথা বলতেছি। এখন অনেকে আইসা বলবে এটা পাবলিক রে দেখানোর কি? আরে ভাই, আমার কাছে ডাব ধরছে, আমি দেখামু, তাতে তোমার কি? ঠিক তেমনি ভাবে আনসার দিছে এই শালির ঘরের শালি। পুলা পাইন রে ভাই, এখন আর ক্রমে যাওয়া লাগে না, এখন টিকটকে গেলেই হয়ে যায় কাজ। আর এদের নাচানাচি দেখলে তো আমার মনটা চায় पालनी और पैसा का दीपालनी और पैसा का अंदर बुद्धि वंकर बुद्धि পোলাপাইন কেন বিপিএল লাগলে ক্রমে ঢুকবে? টিকটকে যেভাবে নটিগুলা দেখাইতেছে তাতেই তো ওদের কাজ হয়ে যাইতেছে। ওদের পাশা মুড়ানো দেখলে মনে হয় যে ওদের পাশায় কে মনে হয় আগুন ধরিয়ে দিছে। অনেক মাদারচোদ মাইয়া দেখছি, কিন্তু এই টিকটকের এইগুলার মতন একটাও দেখি নাই। মার্কা যদি হয় তোমার ওই ঠোঁট, তবে আমি একাই দেব 16 কোটি ভোট। আসো দিয়া যাও, পরে ঠেলার নাম বাবাজি বুঝবা। বাইরা দেশে তো পর্নিস্টার 1-2 জন আছে, কিন্তু বাংলাদেশে অবাক ছাড়া, তা তুমি টিকটকে ঢুকলেই বুঝে যাবা। টিকটকে তুমি অনেক রকম প্রতিপত্তি পেয়ে যাবা, তার মধ্যে এইটাও একটা। প্রথমে দেখা ভাবছিলাম মনে হয় ওদেরকে মারা গেছে, তাই কান্না করতেছে মাটিতে লুটুপুট কইরা, কিন্তু পরে যা দেখলাম আর কি, ওরা টিকটক করতেছে। আমি এইটা ভেবে পাই না, পাবনার মেন্টাল হসপিটালের তো গেটও খুলে দেয় না, তাইলে এত পাগল ছাগল বাংলাদেশে কই থেকে আসলো? ভাই, যদি টিকটক ডাউনলোড না দিতাম তাইলে বিনোদন কি চিজ সেটা আমি ভুলেই যেতাম। টিকটক এমন একটা প্ল্যাটফর্ম যেখানে একের ভিতর সব, তুমি সব কিছু পেয়ে যাবা। তাই তুমি দেরি না করে আজই টিকটক ডাউনলোড দাও, ভিপিএন ছাড়াই মজা নেও। তুমি জীবনেও তত ডাব দেখো নাই যত ডাব এই টিকটকে তুমি দেখতে পারবা।